আমাদের এখানে V2-র সবচেয়ে বেশি কাজ করি আমরা। R15, ভার্সন 3, ভার্সন 2, FZ, ফেজার এই বাইকগুলোর বেশি কাজ করি। আমাদের সার্ভিস সেন্টারে বেশিরভাগ FI গাড়ির কাজগুলো আমরা করে থাকি। সুন্দর নিখুঁতভাবে কাজ করা হয় এবং কাজগুলোর যেগুলো আপডেট কাজগুলো করা হয় সেগুলো হচ্ছে আপনার ইনজেক্টর ক্লিন, ফুয়েল পাম্প ফিল্টার ক্লিন, বাটারফ্লাই ক্লিন এবং টেবেড এক্সজাস্ট, এরপর মানে যত আপডেট কাজগুলো আছে আমাদের এখানে করা হয়। সবগুলো দেখতে পাচ্ছেন FZ, ফেজার, ভার্সন 2 বাইকগুলো দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আশা করি আমাদের সার্ভিস পয়েন্টে যারা বাইক নিয়ে আসে সবাই দূরান্ত থেকে বাইক আসে, অনেক দূর থেকে বাইকগুলো আসে। দেখতে গেলে আমাদের এখানে মানে বাংলাদেশের 64 জেলার মধ্যে 64 জেলা ভিতর থেকে সব জেলা থেকে একটা করে বাইক আসে আমাদের এখানে, কারণ এখানে ভালো সার্ভিস করা হয়। এবং আর আমার নাম হচ্ছে রিপন, FI রিপন নামে সবাই আমাকে চেনে। আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং লোকেশন দেওয়া আছে, আপনারা চাইলে ফোন দিতে পারেন কোনো কিছু প্রয়োজন মনে হলে।